চোখ খোলা রেখে হাঁচি দেওয়া যায় না জানেন? চেষ্টা করলেও আমাদের শরীর নিজে থেকেই চোখ বন্ধ করে দেয়। বন্ধুরা, এই চ্যানেল আমার একটা স্বপ্ন। আপনাদের একটা সাবস্ক্রাইব আর লাইক আমার জন্য সবচেয়ে বড় উপহার। এটাই আমাদের পরিশ্রমের মূল্য। একটু কষ্ট করে করবেন তো। হাঁচি আসলে এক ধরনের রেফ্লেক্স অ্যাকশন। আমাদের মস্তিষ্কের স্নিজ সেন্টার ব্রেইনস্টেম হাঁচির সংকেত পাঠায়। এই সময় চোখের চারপাশের মাংসপেশি মানে অরবিকুলারিস অকুলি জোরে সংকুচিত হয়। ফলাফল, চোখ জোর করে বন্ধ হয়ে যায়। হাঁচি দেওয়ার সময় বাতাস বের হয় প্রায় ১০০ মাইল প্রতি ঘন্টা গতিতে। সাথে ধুলা, জীবাণু আর ব্যাকটেরিয়া। চোখ খোলা থাকলে এগুলো চোখে ঢুকে যেতে পারে। তাই শরীর নিজেই সুরক্ষা দেয়, চোখ বন্ধ করে ফেলে। এটাই আমাদের ন্যাচারাল প্রোটেকশন সিস্টেম। আর একটা মিথও ভাঙি, চোখ খোলা রেখে হাঁচি দিলে চোখ বেরিয়ে আসে না, এটা শুধু শরীরের সেফটি রিফ্লেক্স। এমন আরও অবিশ্বাস্য তথ্য আর গল্প দেখতে চান? তাহলে এখনই সাবস্ক্রাইব করুন।